নেপাল এই দেশটার কথা মাথায় আসার সাথে সাথে সবার প্রথম মনে আসে এক্সট্রিম লেভেলের অফরোড, তাও আবার বাইকে করে এক্সপিরিয়েন্স করার জন্য, যেটা আমাদের মতো রাইডারদের একটা স্বর্গ বলতে পারো। তো সেই স্বর্গে আমরা পৌঁছে গেছিলাম। তো এক্সট্রিম লেভেলের অফরোডের সাথে সাথে ছিল ওয়াটার ক্রসিং, ছিল একদম মন ভরে যাওয়া সৌন্দর্য, সামনে বড় বড় পাহাড় আর একদম সামনে থেকে দেখা মেঘ। তো আমরাও কি করেছি সেটা তোমরা অবশ্যই দেখতে পাবে এই পুরো সিরিজটাতে। তো অবশ্যই সবাই দেখতে থাকো সিরিজটা, তো পুরো রোমাঞ্চকর হতে চলেছে এই নেপাল সিরিজটা। তো একটা ভিডিওকে মিস না করে চলো শুরু করা যাক আমাদের এই নেপাল সিরিজ। তো হ্যালো বন্ধুরা, এখন গুড মর্নিং, গুড নাইট, গুড ইভিনিং কিছু বলতে পারছি না, কারণ এখন বাজে প্রায় রাত্রি 11:30। তো এখন আমরা নেপালের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো অনেকদিন পরে একটা ব্লগ আসতে চলেছে, যেটা মানে মারাত্মক মার্ভেলাস লেভেলে একটা ব্লগ আসতে চলেছে। তো একটু শরীরটা খারাপ ছিল, তার জন্য আমিও ডাউন আছি, ভয়েসটা শুনে বুঝতে পারছো। তো আমরা এখন আছি পথের সাথীতে, যেটা আছে হাইওয়ের ধারে। তো আমরা এখন জামশেদপুর হয়ে বিহার হয়ে আমরা নেপাল বর্ডারে ঢুকবো। তো রাস্তাতে তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। তো চলতে চলতে তো আছে অনেক টিমমেট, তো সামনে গিয়ে দেখাবো সবাইকে। তো কিছুক্ষণের মধ্যে আমাদের রাইড স্টার্ট হচ্ছে। তো চলো রাস্তাতে গিয়ে বাকি কথা হবে। তো ব্লগটা এনজয় করো। ফার্স্ট ইন্টারন্যাশনাল রাইড আমার ব্ল্যাক প্যান্থারকে নিয়ে। তো চলো সবাই যাই, সামনের দিকে এগিয়ে যাই। তো এই হচ্ছে পথের সাথী। আমাকে নিয়ে কোনো ট্রোল করবে না, ये बड़ी अच्छी बात कही आप। সব বাইক আমাদের সব লাইন আপ চলছে। ঘড়িতে সময় এখন 2:43। আমরা পেট্রোল পাম্পে সব পেট্রোল রিফিল করার পর, গাড়ি রিফিল করার পর আমরা একটু রেস্ট নিলাম, দিয়ে সব বেরিয়ে যাচ্ছি এখান থেকে। তো আমরা অলরেডি ঝাড়খণ্ড ঢুকে গেছি এখান থেকে, যেটা আগের মতো বলেছিলাম। একদম সোজা আমরা গিয়ে দাঁড়াচ্ছি রাঁচিতে। তো নন স্টপ রাইড হবে 200 কিলোমিটার। তো চলো সামনে এগিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গুড মর্নিং সবাইকে। এখন ঘড়িতে বাজে 6:24। তো আমরা প্রায় রাঁচির কাছাকাছি চলে এসেছি। প্রায় ঠিক বলবো না, রাঁচির থেকে এখনও 80 থেকে 90 কিলোমিটার দূরে আছি, যেটা দেখলাম আগের মাইলস্টোনে। তো সূর্যোদয় হচ্ছে। তো আমরা অলরেডি রাঁচি ঢুকে গেছি, আর এখান থেকে আমরা যাচ্ছি পত্রাতু ভ্যালির দিকে। যেহেতু রাস্তার মাঝেই আছে, তো ওটা ভিজিট না করে আমরা যেতে চাইছি না। তো ওটা ভিজিট করার জন্য যাচ্ছি। খুব সুন্দর জায়গাটা, চলো তোমাদেরকেও দেখাচ্ছি। সামনে এগিয়ে যাই, আর সামনে পরপর বাইক যাচ্ছে আমাদের ফরমেশন অনুযায়ী, সেইভাবেই এগিয়ে চলেছি আমরা। আমরা ফাইনালি পত্রাতু ভ্যালি ক্রস করেছি। তো ভ্যালিটা দেখো, উপর থেকে এখানে ভিউ পয়েন্টটা আছে, ওই নিচের রাস্তাটা দিয়ে আমাদেরকে যেতে হবে, পুরো ফুল কার্ভ। চলো কার্ভ এগিয়ে করতে করতে নিচের দিকে যাই। ছিলাম আমরা এই পয়েন্টে, ওইখান থেকে আমরা কন্টিনিউয়াসলি নিচের দিকে এবার নামতে থাকবো।
পত্রাতু ভ্যালি পেরিয়ে আমরা এখন আছি পত্রাতু লেকের কাছে। তো লেকটা সত্যি অসাধারণ, যেটা ক্যামেরায় যেটা আসছে তার থেকে অনেক অনেক গুণ সুন্দর। সাইডে একটা লজও আছে দেখতে পাচ্ছি। তো আমরা সবাই পার্কিং করেছি এই সাইডের দিকে একটা জায়গায়, ধাবার সাইডে, আর ঠিক তার অপোজিটে আছে লেকটা। খুব সুন্দর ভিউ। তো আমরা এখানে কিছুক্ষণ টাইম স্পেন্ড করে এখান থেকে আবার আমরা রওনা দেব। তো আজকে আমাদের টার্গেট আছে বীরগঞ্জ যাওয়ার, যেটা সকালে বললাম। তো নেপাল বর্ডার এন্ট্রি করার ইচ্ছা আছে, এবার দেখব কি হয়। যদি আমরা সময় একসাথে টাইম মেনটেন করতে পারি, টাইম ম্যাচ হয়, তাও আমরা ঢুকতে পারবো। তো না হলে কালকের মধ্যে আমাদেরকে ঢুকতে হবে, কেন ওখানে ভানসার বানাতে হবে। তো দেখা যাক। এখন তো আমরা আছি লেকের কাছে। তো লেকের এই ভিউ এনজয় করে খাওয়া দাওয়া একটু করে তারপর এখান থেকে আমরা আবার তো অনেকক্ষণ চালানোর পর আখের রস খাওয়ার জন্য আমরা সবাই এখানে দাঁড়িয়ে গেছি। Touching my body, the way you get to me deep where my heart is. Love me so good, but I wish I was heartless. তো আমরা অলরেডি বাড়ি চলে এসেছি। আমরা পাটনা থেকে রওনা দিচ্ছি। আর এই বাড়ি যেতে যেতে যে রাস্তাটা, যেটা আগেরবার আমরা মিস করে গেছিলাম, এই রাস্তাটা যেটা আমরা মিস করে গেছিলাম, আর এই সেই লেক চুমরিতলাইয়া লেক, এটা আমরা আগেরবারে বিহার রাইডে মিস করেছিলাম। যারা আগে থেকে আমাকে ফলো করে রেখেছে তারা অবশ্যই জানো যে আগের বিহার রাইডটা কেমন ছিল। তো এবার আমরা যেহেতু যাচ্ছি বিহারের উপর দিয়ে, তো যে জায়গাগুলো মিস করেছিলাম তার মধ্যে একটা জায়গা আপাতত কভার করার চেষ্টা করলাম। তো আগেরবার সেই ঝুমরিতলাইয়া, আবার সেই ঘুরে ঘুরে সেই ঝুমরিতলাইয়াতে এলাম। পাথরের জায়গায় কাটাকুটির কারুকার্য হচ্ছে মিনার, মেন আর্টিস্ট দা জেসিবি। তো আমরা লেকটা দেখার জন্য দেখছি ভিউ পয়েন্ট কোথায় আছে। এই হচ্ছে ঝুমরিতলাইয়া লেক, লেক ড্যাম যাই বলতে পারো। তো বিউটি অসাধারণ, খালি চোখে না দেখলে বিশ্বাস করবে না কত সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা, পাটনা ঢোকার আগে আমাদের এটা ছিল ঝিমনা লাইন হোটেল। তো এখানে আমরা সব স্টে করেছিলাম একটুক্ষণের জন্য, কিন্তু দুপুরে কালকে নাইট জার্নি করার জন্য আজকে দুপুরে সবারই ঘুম পাচ্ছিল, তাই এখানে একটু রেস্ট নিলাম। তো প্রায় সন্ধ্যা হয়ে গেছে। এবার আমরা কোটারমা ঘাটে বেরিয়ে যাবো। কোটারটা দেখাতে পারবো না, আগের বিহারের দেখে কোটারমা ঘাটটা। এরপর আমরা বেরিয়ে যাবো সোজা পাটনা টার্গেট থাকবে। এবার দেখা যাক কতটা আমরা যেতে পারি, তারপর সামনে গিয়ে আবার ভিডিও কন্টিনিউ করছি। চলো দেখা হচ্ছে সামনে গিয়ে। তো গুড মর্নিং সবাইকে। আজ দ্বিতীয় দিনে শুরু হচ্ছে। তো আমরা এখন আছি পাটনা। গুড মর্নিং ফ্রম পাটনা। আর পাটনাতে কালকে আসতে আমাদের লেট হয়ে গেছিলো, রাস্তাতে প্রচুর পরিমাণে জ্যাম ছিল, আর তার জন্য একটু দেরি হয়ে গেল। আর হোটেল রুম খুঁজতেও অনেকটা টাইম লেগেছে। তো বহু কষ্টে একটা হোটেল পেয়েছি। তো কোথায় পেয়েছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি কিছুক্ষণ মধ্যে। তো রুমগুলো খুব সুন্দর, মোটামুটি কম দামের মধ্যে পেয়ে গেছি। একটা এসি একটা নন এসি, এভাবে আমরা সব থেকে গেছি। তো চলো আর এখান থেকে আজকে বেরোচ্ছে। আজকে টার্গেট আছে নেপাল, তো অবশ্যই ঢুকছি। তো ভানসার বানিয়ে তারপরে কতটা এগোতে পারি দেখছি সামনের দিকে। তো চলো, সব টিমমেটস রেডি হচ্ছে, ব্যাগ সব রেডি, স্যাডেল ব্যাগ সবার লাগেজ বাঁধা রেডি একদম। কিছুক্ষণের মধ্যে আমরা বেরিয়ে যাবো এখান থেকে। তোমাদেরকে রুম দুটো দেখিয়ে দিই। আর রুম রেন্ট ধরে রাখো দুটো মিলে, সব কিছু মিলে আমাদের 3000 টাকা লেগেছে। তো এরকম এসে বার্গেনিং করতে পারো, কম দামে পেয়ে যাবে। অনেক হোটেল আছে, কিন্তু একটা জিনিস, সিটির মধ্যে হোটেল নিতে প্রচুর সমস্যা হচ্ছে। আর ওদের মধ্যে কানেকশান আছে সবার মধ্যে, যেটা হয় হোটেল ব্যবসায়। তো তার জন্য হোটেল পেতে অনেকটা সমস্যা হয়ে গেছে। আর বেশি রাত্রি হওয়ার কারণে হোটেল পাইনি, রুম পাইনি। খুব কষ্টের একটা রুম পেয়েছিলাম। চলো রুমগুলো তোমাদেরকে দেখিয়ে দিই, তারপর আমরা কিছুক্ষণের মধ্যে এখান থেকে বেরিয়ে যাবো। চলো। তো এই হচ্ছে আমাদের হোটেল, বিশাল কমিউনিটি হল অ্যান্ড হোটেল। আর এটা হচ্ছে লোকেশনটা ঠিক কৃষি ভবন যে বিহার, তার ঠিক অপোজিটটাই। এই দেখো আমাদের সব লাগেজ বাঁধা চলছে, এখনও সব রেডি চলছে। এদিকে আছে অভিষেক দা, সৌম্যদা, সামনে আছে রাজেশ, প্রভাত, শুভম, সব মিলে একসাথে সব লাগেজ বাঁধছে। চলো হোটেলের ভেতরে ঢুকিয়ে তোমাদের দেখাচ্ছি। এটা অ্যাকচুয়ালি ম্যারেজ হল প্লাস অ্যাকোমোডেশনের সুব্যবস্থা আছে। বাইরে এরকম স্পষ্টভাবে লেখা আছে এসি 800, নন এসি 600।
এভাবে লেখা আছে। আর এটা দেখেই আমরা এখানে এন্ট্রি নিয়েছিলাম। এই সব বাইকগুলো রেডি হচ্ছে। এই হচ্ছে আমার ব্ল্যাক প্যান্থার, অভিষেকদার গাড়ি, অভিনন্দনদার গাড়ি। অভিষেকদা সব ব্যাগ বাঁধতে ব্যস্ত। এখন প্রভাত লাগেজ বেঁধেই চলছে সকাল থেকে, সবার প্রথম থেকে শুরু করেছে। প্রভাত একটু মুখটা ঘুরিয়ে দেখাও, ফেটে যাচ্ছে একদম রোদে। এই হচ্ছে যে এন্ট্রান্স, এটা গ্রাউন্ড ফ্লোর। এখানে আছে অলরেডি ম্যারেজ হল। এখানে সবসময় ম্যারেজ বুকিং থাকে, তার জন্য সবসময় ডেকোরেট থাকে, কালকে যেটা জানতে পেরেছিলাম। এখানে অনিন্দ গৌতমদা সব রেডি হচ্ছে। এই হচ্ছে রুমের দিকে যাওয়ার দরজা। তো এখানে বেসিন আছে, পরপর দুটো রুম। এটা নন এসি, এটা এসি। নন এসিতে আমাদের শুভম ভাই বসে বসে চিল মারছে। এদিকে আছে মানসী আর আমাদের ছোট রাইডার আইভরি। আর পেছন থেকে বুড়োর মতো কাছতে কাছতে এসে গেছে রনিদা। আর এই হচ্ছে এসি রুম। তো রুমগুলো স্পেস যথেষ্ট আছে, অসুবিধা নেই। অবশেষে আমরা দুপুর 1টার সময় বেরিয়ে মুজফ্ফরপুরের দিকে যাচ্ছি। মুজফ্ফরপুরে লাঞ্চের পর আমরা সোজা যাব নেপালের উদ্দেশ্যে। তো ওখানে গিয়ে ভানসার বানাতে, পারমিট বানাতে টাইম লাগবে। তো সকাল সকাল বেরোতে একটু লেট হলো, কেন কালকে রাত্রে আমরা ঢুকেছি প্রায় 2টো, কেন হোটেল খুঁজে খুঁজে পাইনি। তো সকালে তার জন্য আমাদের স্টার্টিংটা একটু লেট হলো। আর পিছনে পুরো টিম আসছে একসাথে। সুন্দর একটা ব্রিজের ওপর দিয়ে আমরা যাচ্ছি। এটা আমার মনে হয় যতদূর আমি শুনেছি যেটা, এটা গঙ্গা নদীর ওপর। তো সত্যি গঙ্গা নদী কতটা বড় এখানে দেখা যাচ্ছে। বিশাল বিশাল এলাকা জুড়ে এই ব্রিজটা আছে। খুব সুন্দর একটা ভিউ। এটা ক্যামেরাটা কতটা আসছে ঠিক বলতে পারবো না, কিন্তু খালি চোখে দেখে যা লাগছে সেটা এক্সপ্লেন করার মতো মানে মুখের ভাষা নেই। চলো একদম সোজা আমরা গিয়ে মুজফ্ফরপুরে ফার্স্ট স্টপ নেব দুপুরে লাঞ্চের জন্য। চলো রাস্তায় এগিয়ে যাই, আর যেতে যেতে আরও কথা হচ্ছে তোমাদের সাথে। আর একটা কথা বলি, বিহারের এই সিটির ভেতর এত পরিমাণে জ্যাম আর ট্রাফিক রুল, তো মানে সত্যি যারা প্রথমবার এখানে আসবে না পাগল পাগল হয়ে যাবে। পাগলের সঙ্গে আরও কিছু জুড়ে দাও, সেটাও হয়ে যাবে। সত্যি বলতে কি, যে যেখান থেকে পারছে, যেটার থেকে পারছে সেটার থেকে এসে ঢুকছে। না আছে কোনো রুল, না আছে কিছু রেগুলেশন, কিচ্ছু নেই। না আছে একটা ট্রাফিক সিগন্যাল লাইট পর্যন্ত নেই। লেন চেঞ্জ করতে গিয়ে হোক বা ডাইভার্সনে গিয়ে হোক, এখানে একটা ট্রাক ফেসে গেছে। তো চলো বন্ধুরা, আমরা ফাইনালি নেপালের উদ্দেশ্যে অর্থাৎ বিদেশের মাটিতে বাইক চালানোর স্বপ্ন নিয়ে আমরা সব ভবঘুরেরা সামনে দিকে এগিয়ে চলেছি। দেখতে পাচ্ছ সব টিমমেটরা একসাথেই আছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ব্লগে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। সবাই কমেন্ট করে জানিয়ে অবশ্যই ভিডিওটা কেমন লাগলো। আর নেক্সট ভিডিওগুলো অবশ্যই দেখো, কিন্তু কেন আরও রোমাঞ্চকর হতে চলেছে সামনের ভিডিওগুলো, অর্থাৎ বিদেশের মাটিতে নেপালে। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো চলো, টাটা।